তো এই চরকিটা যদি আমি এই ড্রিল মেশিনটার সাথে অ্যাটাচ করে তারপরে জ্বালিয়ে দিই তাহলে সেটা কেমন দেখতে লাগবে। তো চলো এটা অ্যাটাচ করে নেওয়া যাক। গাইস, ছোটবেলায় তো নর্মাল ভাবে অনেক চরকি জ্বালিয়েছি, কিন্তু আজকে হবে মদ কা খেল। সিরিয়াসলি ভাই, এটা খতরনাক হতে চলেছে। ড্রিল মেশিনের সাথে চরকিটা তো অ্যাটাচ করা হয়ে গেছে, প্রথমে চরকিটা নর্মাল ভাবে জ্বালানো যাক। এটাই কিন্তু অতটা মজা আসলো না, এবার এটা জ্বালানো যাক। কমেন্ট করে জানাও তোমাদের কোনটা বেস্ট লেগেছে।